ফোন কভার নিয়ে আগে আমার খুব একটা ফ্যাসিনেশন ছিল না, বাট রিসেন্টলি ওই ফ্লাওয়ার মোটিফের ফোন কভারটা অর্ডার করার পর আমার বেশ কিছু ফোন কভার কালেক্ট করার ইচ্ছা হয়েছে। আর সাভানাতে আমি আমার মনের মতো একটা অপশন খুঁজে পেয়েছি। আগের ফোন কেসটা যেহেতু একটু গার্লি ছিল, সেই জন্য আমি এবারে চুজ করেছি এই অ্যাবস্ট্রাক্ট ডিজাইনের প্যাটার্নটা। আর এটার কোয়ালিটিও ভীষণ ভালো এসেছে। পেছনে এরকম একটা মিরর আর স্টোনের ওয়ার্ক করা রয়েছে। 50% অফে পেয়েছি, তাই দাম পড়েছে মাত্র 290 টাকা। লিঙ্কটা কমিউনিটি পোস্টে অ্যাড করে দিচ্ছি, ওখান থেকে চেক করে নিও।